এই সিজন চেঞ্জে বাচ্চার নাক দিয়ে জল পড়ছে, সর্দি, ঠান্ডা লাগা, গলা ব্যথা, বুকে পিঠে কফ বসে গেছে, জ্বর, তাহলে আজকের এই হোম রেমেডিটা তোমার বাচ্চার জন্য ভীষণ কার্যকরী। অবশ্যই ভিডিওটা দেখো। হাই ফ্রেন্ডস, বেঙ্গলি বেবি ক্যাট আপডেটে তোমাদের সকলকে স্বাগত। শীতকাল আসছে আর এই সময় বাচ্চাদের সর্দি কাশি, ঠান্ডা লাগা, জ্বর, গলা ব্যথা লেগেই আছে। বাচ্চাদের অল্প সর্দি কাশি জ্বর থাকাকালীন চটজলদি বাচ্চাদের ওষুধ না দিয়ে এমন কিছু ঘরোয়া টোটকা আছে যেগুলো করলে কিন্তু খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যায়, যেগুলো খুবই কার্যকরী। তার মধ্যে আজকে আমি তোমাদের একটা দারুণ হোম রেমেডির কথা বলবো, যেটা বাচ্চাদেরকে ট্রাই করলে দেখবে পুরো শীতকালটা বাচ্চাদের সুস্থ রাখা সম্ভব। সর্দি কাশি জ্বর গলা ব্যথায় যারা 12 মাস ভোগে তাদের এই সমস্যাটা একদম কেটে যাবে। আর যাদের বুকে পিঠে কফ বসে যাওয়ার সমস্যা রয়েছে সেটা দেখবে খুব সহজেই তরল হয়ে বেরিয়ে আসছে ওষুধ ছাড়াই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে যে হোম রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা আমার বানানো কোনো হোম রেমেডি নয়। আমাকে একজন ডাক্তারবাবু সাজেস্ট করেছিলেন আমার মেয়ের জন্য। আমি এটা আমার মেয়ের সাথে অ্যাপ্লাই করে দেখেছি, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। আশা করি তোমরাও এটা থেকে উপকৃত হবে। তাই আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটা প্লিজ সকলের মধ্যে একটু শেয়ার করে দাও, যাতে বাকি বাচ্চাদেরও এই সিজন চেঞ্জের সময় যে ঠান্ডা গরম লাগা বা 12 মাস যারা ঠান্ডা গরম লাগায় ভুগছে তারা যাতে একটু উপকৃত হয়। আজকে যে হোম রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি তার নাম হলো হট ওয়াটার ফুড স্পা। এটা যে শুধু বাচ্চারাই করতে পারে তা কিন্তু নয়, বড়রাও আমরা করতে পারি। বিনা খরচে এই হোম রেমেডিটা আমরা বাড়িতে বসে করতে পারি। তো চলো কিভাবে করবে এবার প্রসেসটা বলে দিই। এই হোম রেমেডিটা করার জন্য একটা বালতি বা বাথটবের প্রয়োজন। প্রথমে একটা বালতি বা বাথটব নিতে হবে, তার মধ্যে পা ডুবিয়ে রাখার মতো হালকা উষ্ণ জল নিতে হবে। যে জলের তাপমাত্রাটা একটু বেশি থাকবে, কিন্তু খুব বেশি না, যেটা বাচ্চা সহ্য করতে পারবে সেই রকম তাপমাত্রা হবে। এই বাথটবটাতে ততটা জল নেব যাতে বাচ্চার পায়ের গোড়ালি অবধি ডুবে থাকে। এবার এর মধ্যে দিতে হবে 1 চামচ নুন। এই হোম রেমেডিটা অবশ্যই শোবার ঘরে করতে হবে এবং সব কাজকর্ম শেষ হওয়ার পর যখন বাচ্চাকে নিয়ে শুতে যাওয়া হবে, ঠিক শুতে যাওয়ার আগের মুহূর্তে কিন্তু এই প্রসেসটা করতে হবে। যে ঘরে এটা করতে হবে সেই ঘরের দরজা জানলা পাখা কিন্তু একদম বন্ধ রাখতে হবে, যাতে কোনোভাবেই বাইরের হাওয়া ঘরে ঢুকতে না পারে। আর ঘরে সবসময় একটা নির্দিষ্ট টেম্পারেচার বজায় রাখতে হবে, যাতে ঘরটা একটু গরম থাকে। রাতে বাচ্চাকে শুতে নিয়ে যাওয়ার আগে এই নুন মেশানো উষ্ণ গরম জলের বাথটবটার মধ্যে বাচ্চার পাটা গোড়ালি অবধি ডুবিয়ে রাখতে হবে। থাকতে হবে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় ধরে। এই হট ওয়াটার ফুড স্পা কিন্তু ভীষণভাবে উপকারী। কি কি উপকার দেয় তো চলো এবার জেনে নিই। গরম জল পায়ের রক্ত প্রবাহ বাড়াতে প্রথম সাহায্য করে। মাথায় যদি বাচ্চার কফ জমে যায় সেটা কিন্তু জমতে দেয় না। শরীরের এমন জায়গাগুলোকে ডিটক্সিফাই করে যেটা কিন্তু নিরাময়ের প্রয়োজন। এটা করলে সবার আগে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু খুবই শক্তিশালী হয়। শরীরে ব্যাকটেরিয়া ভাইরাস যেগুলোর কারণে এই সর্দি কাশি ঠান্ডা লাগা জ্বর এই সমস্তগুলো হয় সেগুলো কিন্তু দূর করতে খুব সহজেই সাহায্য করে। এটা করলে কিন্তু বাচ্চাদের খুব তাড়াতাড়ি সর্দি কাশি কমে যায়। যাদের বুকে নাকে কফ জমে যায়, মাথায় কফ জমে যায়, সেই কফ তরল করতে কিন্তু এটা খুব সাহায্য করে। প্লাস এটা কি হয়, এটা যদি রাত্রিবেলা শোয়ার আগে বাচ্চাদের করা হয়, যাদের ঘুমের সমস্যা আছে, যারা খুব চঞ্চল, যাদের অস্থির মন, সেই অস্থির মন কিন্তু শান্ত করে। প্লাস রাতে ঘুম বাচ্চাদের ভালো হয়, বাচ্চাদের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রগুলোকে শান্ত রাখে। তাহলে বুঝতে পারছো কত উপকারিতা। 15-20 মিনিট এই প্রসেসটা করার পর সোজা বাচ্চাকে বিছনায় নিয়ে যাবে। কোনোভাবেই যাতে বাচ্চা এটা করার পর ঠান্ডা মেঝেতে পা না দেয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সোজা বিছনায় নিয়ে যাবে, মানে আমি চাইছি বাচ্চার সমস্ত যে কাজকর্ম, টয়লেট যাওয়া বা বাচ্চার খাওয়ানো টানো সমস্ত কিছু কিন্তু এর আগে করে ফেলতে হবে। এই হোম রেমেডিটা জাস্ট শুতে যাওয়ার আগে কিন্তু করতে হয়। বিছনায় নিয়ে যাওয়ার পর একদম শুকনো করে বাচ্চার পাটাকে মুছে ফেলতে হবে। এবার অল্প একটু সর্ষের তেল তোমার নিজের হাতে নেবে, দিয়ে খুব ভালো করে দুটো হাতে ঘষবে, দিয়ে এই তেলটাকে হালকা গরম করবে এবং হাতটাকেও তোমার গরম করে নেবে। এবার ওই হাতটা বাচ্চার পায়ের তলায় খুব ভালো করে 2-3 মিনিট ঘষো। দেখো হালকা পাটা গরম হবে, এতে কিন্তু বাচ্চার পাটা গরম হয়। এই সর্ষের তেলের মালিশটা কিন্তু পুরো শীতকালটা চেষ্টা করবে বাচ্চার পায়ের তলায় করার। সর্ষের তেল যদি আমরা রেগুলার শীতকালে পায়ের তলায় বাচ্চার মালিশ করতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, বাচ্চার হাড় শক্ত হয়, আর সর্দি কাশির যে সমস্যাটা থাকে সেটা কিন্তু খুব সহজে কমে যায়। এই রেমেডিটা কিন্তু শুধু যে শীতকালেই করা হয় তা কিন্তু নয়, এই রেমেডিটা 12 মাস করতে পারো। কিন্তু যদি এটা শীতকালে করো তাহলে এই তেল মালিশ করে দেওয়ার পর কিন্তু বাচ্চাকে মোজা পরিয়ে দেবে, তাহলে পাটা গরম থাকবে। এই হোম রেমেডিটা আমরা গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সবসময়ই করতে পারি। এটার জন্য নির্দিষ্ট কোনো সময় হয় না, বা বাচ্চা অসুস্থ হলেই যে করতে হবে তা কিন্তু নয়। বাচ্চা সুস্থ থাকা অবস্থায় যদি আমরা এটা করি তাহলে 12 মাস যে বাচ্চারা ঠান্ডা গরম সর্দি কাশিতে ভোগে তারা কিন্তু ভুগবে না, অনেকটা সুস্থ থাকবে।
আর এই হোম রেমেডিটা কিন্তু সারাদিনে যে কোনো সময় একেবারেই করা যাবে না, শুধুমাত্র রাতে শুতে যাওয়ার আগেই এটা ট্রাই করবে বাচ্চাদের সাথে। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আর সামনে শীতকাল আসছে, বাচ্চাদের এই সময় কিন্তু সর্দি কাশি ঠান্ডা লাগায় সব থেকে বেশি বাচ্চারা ভুগছে। এমনকি এই হোম রেমেডিটা কিন্তু জ্বরেও ভীষণভাবে কাজে দেয়। যাদের জ্বর হয়েছে তারাও ট্রাই করে দেখবে, খুব তাড়াতাড়ি কিন্তু জ্বরও কমে যায়। আমি অ্যামির সাথে বেশ কিছুদিন আগে থেকে এটা শুরু করে দিয়েছি, যেহেতু সামনে এখন এই সিজন চেঞ্জ হচ্ছে আর শীতকালে অ্যামি ঠান্ডা লাগায়ও ভোগে, তো আমি এটাতে খুব উপকার পেয়েছি। তো আমি তোমাদেরকেও বলবো, শীতকাল শুরু হচ্ছে যেহেতু, তোমরা এখন থেকেই প্রতিদিন এটা করতে থাকো, দেখবে উপকার পাবে। আর তোমাদেরও বড়দেরও বলবো, যদি বড়রাও তোমরা কেউ সর্দি কাশি ঠান্ডা লাগায় ভোগো, তারাও রেগুলার এটা করে রাত্রে শোবে, দেখবে উপকার পাবে। আমি এই কদিন আগে অ্যামির খুব ঠান্ডা লেগে গেছিলো, মানে ডাক্তার দেখাতেই হতো, এরম পরিস্থিতিতে এই হোম রেমেডিটা ট্রাই করে দেখেছি। যে কফটা অ্যামির খুব টাইট হয়ে গেছিলো, কিছুতেই বের করতে পারছিল না, নাক দিয়ে না মুখ দিয়ে বেরোচ্ছিল, সেই কফটা কিন্তু এই হোম রেমেডিটা করার 2-3 দিনের মধ্যেই এতটাই তরল হয়ে যায় যে নাক দিয়ে সর্দির মতো ঝরতে থাকে, এবং আমাকে ডাক্তারও দেখাতে হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কতটা কাজে এলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর দেখতে থাকো বেঙ্গলি বেবি কেয়ার টপ টু টপ। টাটা।